এগুলো হচ্ছে আমার কচুলতি গাছ। তো কচুলতি গাছের থেকে যে লতি বের হয় প্রত্যেকটার মাথায় কিন্তু একটা করে এরকম গাছ থাকে। তো এই গাছগুলো কিন্তু লতি থেকে কেটে নিয়ে কোনো টবে বসালে কিন্তু অনেক সুন্দর গাছ হয়। কিছুদিন আগে টবে আমি বসিয়েছিলাম, সেই গাছগুলো দেখেন এখন কত বড় হয়েছে আর লতিও বের হচ্ছে চারদিক দিয়ে। তো আজকেও আমি দুটা গাছ ছিঁড়ে নিয়েছি, লতি থেকে ঝুড়িতে লাগিয়ে দিলাম আর হচ্ছে অল্প করে পানি দিয়ে দিলাম। কিছুদিনের মধ্যে এই গাছগুলো দেখেন অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে আর এগুলো থেকেও লতি হবে অনেক বেশি।